ঢাকা মেট্রো রেল হলো বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দ্রুতগামী গণপরিবহন। ২০১৩ সালে অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রণয়ন করা হয়, যার অধীনে প্রথমবারের মতো ঢাকা মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয়। মেট্রো রেলের নিয়ন্ত্রক সংস্থা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। ২০১৬ সালের ২৬ জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এমআরটি লাইন 6 এর নির্মাণ কাজ শুরু হয়। ২৮ ডিসেম্বর ২০২২ সালে এমআরটি লাইন 6 এর দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্বোধনের মাধ্যমে ঢাকা মেট্রো রেল আংশিক চালু হয়, যা ২৯ ডিসেম্বর ২০২২ থেকে জনগণের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। মেট্রো রেলের ভাড়া সর্বোচ্চ ১০০ টাকা এবং সর্বনিম্ন ২০ টাকা। মেট্রো রেল হচ্ছে দ্রুতগামী পরিবহন ব্যবস্থা। মেট্রো রেলের টোটাল দৈর্ঘ্যপথ হচ্ছে ২১.২৬ কিলোমিটার এবং পরিকল্পিত দৈর্ঘ্য হচ্ছে ১২৮.৭৪১। মেট্রো রেল এর অর্থায়নের উৎস বাংলাদেশ ও জাপান। মেট্রোপলিটন রেলের সংক্ষিপ্ত রূপ হল মেট্রো রেল। মহানগরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো স্পর্শ করে গণপরিবহনের জন্য প্রতিষ্ঠিত রেল ব্যবস্থাই মেট্রো রেল। মেট্রো রেলের প্রথম যাত্রার অভিজ্ঞতা আমার খুবই সুন্দর ছিল। মেট্রো রেলে উঠে কবি শামসুর রহমানের ট্রেন কবিতার একটি লাইন মনে পড়ে গেল। একটু জিরোই ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইনফরমেশন দিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।